হ্যালো, আমি মেহজাবিন। বাবা মার সাথে উত্তরাতেই থাকি। আপাতত কাজ করছি একজন ল্যাঙ্গুয়েজ ইনস্ট্রাক্টর হিসেবে। রিসেন্টলি যেটা দেখা যায় যে আমার বাবা মা দুজনেই ভীষণ অসুস্থ হয়ে যান, তো ঘরের কিছু কাজে আমার সাহায্যের প্রয়োজন পড়ে মাঝে মাঝে। এর মধ্যে আমাদের বাসার ওভেনটা নষ্ট হয়ে যায়। একদিন ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে সেবা সম্পর্কে জানতে পারি। মোবাইল অ্যাপসের মাধ্যমে খুব সহজে অর্ডার প্লেস করলাম। সেবার ভেরিফাইড সার্ভিস প্রোভাইডার অ্যারো কর্পোরেশন থেকে এসে ওভেনটা চেক করলেন, দেন খুব সহজেই জিনিসটা ঠিক করে দেওয়া হলো। তো ওদের সার্ভিসে আমি ভীষণ স্যাটিসফাই। আমার ভীষণ ভালো লেগেছে ওদের কাজ। দেশে অনলাইনে অর্ডার করে এমন হোম সার্ভিস পাওয়াটা আসলে অনেক আনএক্সপেক্টেড ছিল আমার জন্য। ওভারঅল আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলবো আমি টোটালি স্যাটিসফাইড, আর আমি ডেফিনেটলি রিকমেন্ড করবো ওদের সার্ভিস। আমার বেশ ভালো লেগেছে। থ্যাংক ইউ।